সেই মেঘলা দিনে, লিখেছেন আব্দুল সত্তার। মেঘ জমেছে আজও ঠিক সেদিনের মতোই, যেদিন তোমার চোখের ভেতর শেষবারের মতো ডুব দিয়েছিলাম আমি। সবুজ মাঠগুলো নীরব সাক্ষী, ওরা জানে এই পিচ ঢালা পথের প্রতিটি ধূলিকণায় লেগে আছে আমাদের অপূর্ণ ভালোবাসার গন্ধ। লাবণী, তোমার নামটা উচ্চারণ করলেই হৃদয়ের ভেতর কোথাও ভেঙে পড়ে এক অদৃশ্য শহর, যেখানে আমরা থাকতাম হাতে হাত রেখে স্বপ্নের ছায়ায়। তুমি ছিলে প্রথম প্রথম কাঁপন, প্রথম ছোঁয়া, প্রথম এক অদ্ভুত অস্থিরতা যা রাতে ঘুমাতে দিত না। আর ভোরে তোমার মুখ দেখার আশায় সূর্যের আগেই জেগে উঠতাম। তোমার সেই হাসি, মনে হতো পৃথিবীর সব দুঃখ মুছে যাবে। আর তোমার সেই বাঁকা চাহনি নিঃশব্দে আমাকে বন্দি করেছিল এক অদৃশ্য কারাগারে, যেখানে শাস্তি ছিল শুধুই তোমাকে ভালোবাসা। সন্ধ্যা নামলে সূর্য যখন ধীরে ধীরে ডুবে যেত, আমার ভেতরটাও তেমনি ডুবে যেত তোমার অনুপস্থিতির অন্ধকারে। সাগরের ঢেউয়ের মতো বারবার ভেঙে পড়ত মন। তোমার স্মৃতির পাথরে আছড়ে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতাম আমি। অন্ধকার রাতে জোনাকি পোকার মিটিমিটি আলোয় আমি খুঁজতাম তোমার চোখ। ভাবতাম এই ছোট ছোট আলোকগুলোই বুঝি তোমার না বলা ভালোবাসা। ঝিঝি পোকার ডাক কেমন যেন বিষণ্ণ সুরে বাজে, মনে হয় তারা আমারই গল্প গায়। এক হারানো প্রেমের, এক অসমাপ্ত স্পর্শের। মনে পড়ে তোমার হাত ধরেছিলাম এত শক্ত করে, যেন কোনো দিন ছাড়ব না। কিন্তু জীবন সে তো বড় নিষ্ঠুর, সে কেড়ে নেয় যাকে সবচেয়ে বেশি চাই। আজ সেই হাতে নেই, শুধু আঙ্গুলের ফাঁকে জমে থাকা শূন্যতা, যেখানে এখনো অনুভব করি তোমার স্পর্শের মায়া, বিরহ। এটা কোনো শব্দ নয়, এটা এক জীবন্ত আগুন, যা প্রতিদিন একটু একটু করে আমাকে পুড়িয়ে ছাই করে। তোমার অনুপস্থিতি আমার প্রতিটি নিঃশ্বাসে বিষ ঢেলে দেয়। তবুও আমি বেঁচে আছি, কারণ তোমার স্মৃতিগুলো আমাকে মরতেও দেয় না। চোখের জল আজ আর লুকাতে পারি না লাবণী।